হেই বন্ধুরা, আমাদের বাড়িতে এতগুলো মাছ এলো কোথা থেকে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দিদি বাড়ি থেকে ঘুম থেকে উঠেই সকালবেলা চলে এলাম দিদিকে টাটা বলে। এসেই দেখছি ঠাকুমা বসে আছে আমার সাথে গল্প করার জন্য। ঠাকুমার সাথে গল্প করেই চলে গেলাম বিকেলবেলা একেবারে মুদিখানার দোকানে বাজার করতে, কারণ পিকনিক আছে। এসেই দেখছি মায়ের দুধ দোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাছগুলো এসেছে, বাবা ছিপ মারতে গিয়েছিল দিঘিতে, তার জন্যই মাছগুলো এত মাছ পড়েছে। মায়ের আঁচটা জ্বালানো হওয়ার পরেই আমি সেই ফাঁকে মাংসগুলো ধুয়ে নিলাম। মাংসগুলো ধুয়েই তৈরি করতে চলে গেলাম মাংসের জন্য মশলা। আর আমার বান্ধবীরা আমার মশলা বানাতে হেল্প করছে। তারপরেই আমাদের গল্প শুরু হয়ে গেল। বক করতে করতে কখন যে এত রাত হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। তারপরে আমরা খেয়ে নিলাম। নেক্সট ব্লকে দেখা হচ্ছে, টাটা।